নমস্কার প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শিলচর পাবলিক স্কুল রোডের সামনে। শহরের বিভিন্ন জায়গায় জল কমতে শুরু করেছে, কিছু জায়গায় জল নেমেও গেছে, কিন্তু পাবলিক স্কুল রোডের সম্মুখে আপনারা দেখুন, যেদিকেই আমরা দেখছি চতুর্দিকেই জল রয়েছে, মেইন রোডেও জল রয়েছে। এখন পাবলিক স্কুল রোডের যে গলিটা রয়েছে, গোপীনাথ সিনেমা হলের পাশে যে পাবলিক স্কুল রোডের গলিটা ঢুকেছে, সেই গলির মধ্যে এখন অবধি কমর জল বা কমর জল থেকেও খানিকটা বেশি নাভি অবধি জল রয়েছে। প্রতিটি গলিতে, যতটা গলি বাইলেন যতটা গেছে, প্রতিটি গলিতে জল রয়েছে, জলমগ্ন অবস্থায় রয়েছে প্রতিটি গলি। এখন আমরা দেখছি যে এনডিআরএফ বাহিনী জল নিয়ে যাচ্ছেন সেই পাবলিক স্কুলে। যেসব লোকেরা নিজস্ব ফ্ল্যাটে বা দোতলায় অন্যত্র কোনো উঁচু জায়গায় আটকে রয়েছেন, ওনাদেরকে জলগুলো পৌঁছে দেওয়ার জন্য জল বিতরণ করছেন ওনারা। আপনারা দেখছেন যে এখানে এই যে গাড়িটি গেল আমার সামনের দিকে, আমি দেখানোর চেষ্টা দাঁড়ান এক মিনিট দেখাচ্ছি। এই যে গাড়িটি, এই গাড়ি থেকেও জল দেওয়া হচ্ছে পথচারী লোকেদেরকে, যারা জল চাইছেন ওনাদেরকে জল দেওয়া হচ্ছে। তো ত্রাণ সামগ্রী শিলচরের ম্যাক্সিমাম জায়গাতে পৌঁছে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে, বিশেষ করে বন্যা কবলিত অঞ্চলগুলোতে। কিছু কিছু এনজিও রয়েছে সেই বিতরণ কার্যে, ওনারাও স্বেচ্ছায় ত্রাণ বিতরণ করছেন। সমস্ত শিলচরের খুব ভয়াবহ একটি স্থিতি এই মুহূর্তে বলতে পারবো আমরা, কারণ আমি দেখছি যে এখন আমি আপনাদেরকে সোনাই রোড, শিলচর সোনাই রোড যেটা পয়েন্ট, যেটা রাঙ্গিখালি পয়েন্ট রয়েছে, তার আগে আমি যাবো না আজকে। সেখানটায় অনেক জল কমেছে, কিন্তু মেইন রোডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখনও হাঁটুর নিচে জল রয়েছে। দোকানের বারান্দাগুলো দেখুন, দোকানগুলো ভিতরে এখনও জল রয়েছে। এই জায়গাটুকু যে উঁচু জায়গা ছিল, এই জায়গাটা বেরিয়ে গেছে। এটি আমাদের রাঙ্গিখালি পয়েন্ট, পয়েন্টের ওই সাইডে জল রয়েছে। এটি হচ্ছে আপনার মহাপ্রভু আকড়ার গলি রাঙ্গিখালি পয়েন্টে। তো সেই গলিটি সম্পূর্ণ জলমগ্ন রয়েছে এখনও, অনেক বাড়িতে এখনও জল রয়েছে, পুরো গলি জলমগ্ন রয়েছে। আমরা দেখেছি যে এই যে আমি যেটা দেখেছিলাম, কারণ এটা হচ্ছে কি আপনার জলের লেভেল যা ছিল আগে, এখন অনেকটা নেমেছে, কিন্তু এইসব দোকানপাট সব এখনও জলমগ্ন রয়েছে, জলের নিচে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মারুতি গাড়িটি যে আসছিল তার কতটুকু জলে ডুবে গেছিলো, কারণ এখানে অনেকটা জল এখনও রয়েছে, কিন্তু এই জায়গাটা উঁচু থাকায় এই জায়গায় আর জল হয়নি। এবার চলুন আমরা রাঙ্গিখালি পয়েন্ট আপনাদেরকে দেখাই। রাঙ্গিখালি পয়েন্টে যে সোনাই রোডের যে সাইডটা রয়েছে, সেই সাইডটাতে অনেক জল আছে এখনও। আর হাইলাকান্দি রোডের যে সাইডটা, সেটাও আমরা আপনাকে দেখাবো, ওইদিকে যাব। ওই সাইডটাতে জল একটু নেমেছে, রাস্তা দেখা যাচ্ছে এখন, কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন সোজা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে সোনাই রোড থেকে আপনার ওই হসপিটাল রোডের রাস্তাটা আর কি, ওই দিকে যাওয়া যায়। তো এখানে এখনও অনেক জল রয়েছে। আপনি দেখুন ওই যে লোকজন হেঁটে আসছেন, ওখানে ওনার প্রায় হাঁটু জল না, হাঁটু জলই এখানে। তো অনেক জায়গায় জল কমেছে, অনেক জায়গায় জল কমা শুরু করেছে, কিন্তু এখন অনেক জায়গায় রয়েছে। আপনারা দেখুন সামনে সোজা দেখুন রাস্তা দেখা যাচ্ছে ওই পারে, ওই পাশের রাস্তাগুলো দেখা যাচ্ছে, কারণ ওই পাশে জল নেমেছে, তাই রাস্তা এখন দেখা যাচ্ছে। আগে তো সম্ভবই ছিল না দেখা, গতকালকেও দেখা যায়নি রাস্তা এখানে, তো আজকে আরও একটু বেশি নেমেছে গতকালকে থেকে। এই গাড়িটিকে আমরা 4-5 দিন আগে দেখেছিলাম, গ্লাস পর্যন্ত জলের ডুবি ছিল, আজকে যাই হোক একটা দুটো টায়ার দেখা যাচ্ছে। এই সাইডে আপনার হাইলাকান্দি রোডের এই পাশটা ধরলে যদি আপনি দেখেন, তাহলে জল রয়েছে এখানে, অনেকই জল রয়েছে। আর এই পাশটা যেটা আমি বলছিলাম রাঙ্গিখালির এই পাশটা, যেটা তরুণী রোডের ঠিক সম্মুখে পড়ে, সেটা তরুণী রোড দেখাই। এই যে তরুণী রোডে আপনি দেখতে পাবেন, এটা হচ্ছে সেন্ট মেডিকেল হল। তরুণী রোডের ঠিক গলির মাথায় যেটা রয়েছে, এখানে জল রয়েছে। এখানে জলটা একদম মানে আস্তে আস্তে করে রাস্তার ওই পাশ থেকে জলগুলো আসছে, যার জন্য এই